বিট্টুকে আমি কোথায় পেয়েছি, কিভাবে পেয়েছি, তো তোমাদের একটুখানি আমি বলে দিচ্ছি। দাঁড়া, আস্তে আস্তে যাবি, হ্যাঁ পারবি? ছাড়, আমি আগে যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের আমি একটুখানি মনে করিয়ে দিচ্ছি, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে শুরু করো। চলে এসছে, হ্যাঁ বিট্টু সোনা থাকো এখানে, বাইরে থাকবে, উড়িও না। হ্যাঁ দেখো হনুমান চলে এসছে। ও মা, চলো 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 চলো, ও মা সোনারে, চলো সোনা, চলো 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 চলো। ও মা দেখো হনুমান চলে আসছে, হনুমান চলে আসছে। ও মা আমার সোনারে, ও মা সোনার হনুমান চলে আসছে, চলো চলো। তো বন্ধুরা হনুমান চলে এসছে, ওকে নিয়ে আস। দেখো চলো আমরা ভিতরে যাই। আর বাবুর মটরশুটিগুলো সব খায়। এই তো এই তো, চলো এখানে মটরশুটি খাও, চলো। এই যে চলো এখানে মিঠু সোনা আমার চিরুনি নিয়ে চলে এসছে। সব মিঠু কি করেছে, চিরুনিটা নিয়ে চলে আসছে মিঠু। দেখো মিঠুলে, দেখ বিট্টু কি করছে, দেখ দোলনা ঝুঁকছে। তো চলো বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি। আর এখন 9টা বেজে গেছে। আর চলো তোমাদের দেখাই বিট্টু কী করছে। বিট্টুকে রোদে দেওয়া আছে, আর মিঠু বাড়িতে আছে। তো এই দেখো বিট্টু এখানে আছে, বিট্টুকে এবার আমি নিয়ে যাব। আর এখন 9টা বেজে গেছে, বিট্টুকে নিয়ে যাবো। এই যে বিট্টুর সব কাপড় রোদ্রে দেওয়া আছে। কী হয়েছে বিট্টু? চল এবার ভিতরে, এই যে খাঁচা ছুতে দেবে না। এই বিট্টু চলাবে, ও মা যাবে না, এখানে থাকবে। তখন ঝগড়া করবে সোনা। চলে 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 চলো, যা। এই দেখ দেখো কোথায় গিয়ে বসেছে। কে যে ওখানে থাকবি? এই দেখো, কিরে থাক। চলো বিট্টুকে দেখি। এই বিট্টু, বিট্টু এখানে ঘুমাচ্ছে, ফিরে যাবে। চলো এই বাইরে যাবে, চলো। মিঠু মিঠু, বিট্টু বলতে বলতে আমার বিট্টু হয়ে গেছে। এই যে ছোনা ছোনা ছোনা, আমার ছোনা, আমার ছোনা রে। চলো চলো, আর আসবে? আর আসবে না, দেখো। আর ভেতরে একবার যদি হয়েছে, আসবে না। চলো চলো, দেখ। তো চলো বন্ধুরা, আমি কিন্তু এবার যাই। আমি মিঠু আসছি, হ্যাঁ মিঠু তুই থাক, আমি আসছি। মিঠু আমি আসছি। চলো তোমাদের একটু দেখিয়ে দিই রান্না করে আমার কী কী হয়েছে। এই যে এখানে টমেটোর চাটনি হচ্ছে, এখানে ভাত বসিয়ে দেওয়া আছে। আর এখানে আমি বাঁধাকপি বসিয়ে নিয়েছি, বাঁধাকপি হয়ে গেছে। আর এখানে আছে আমার মুসুরির ডাল, আর একটু চিকেন রান্না করা আছে, আর সয়াবিন কালকের ফ্রিজে আছে। তোমাদের দেখাচ্ছি, চলো। নিচে এখানে সয়াবিন রান্না, আর এখানে আছে একটু চিকেন রান্না, এটা কালকে রান্না। এগুলো আমি নিয়ে যাচ্ছি।
আর এই যে দেখো দিয়ে দিয়েছি আমি মটরশুঁটি, বেদানা, আমাদের গাছের পেয়ারা, আর এখানে আছে গম ভাঙা। দেখছি গম ভাঙা এরা খাচ্ছে, তো এবারে ভুট্টাও কিন্তু এনে দেবো, এখানে পাওয়া যাচ্ছে, তো তাই ভাবলাম যদি খাই কি না। আর আমাদের বাড়িতে আরেকজন অতিথি এসছে, তোমাদের দেখাবো নিশ্চয়ই, ওর জন্যই কিন্তু এইসব জিনিসগুলো এসেছে। তো আমি মিঠুকে একটু দিলাম, তো মিঠু দেখছি খুব সুন্দরভাবে এরা খাচ্ছে, তো ওই জন্যই এগুলো আনা হয়েছে। মিঠু ভাই, এবার আমি যাই, মিঠু আসছি, হ্যাঁ থাকবে, ভালো করে থাকবে সোনা, হ্যাঁ চলো। আর এই যে লাইট অফ করে দিই। মিঠু ভালো করে থাকবে সোনা। এই যে নিচে খুব অন্ধকার, দরজা আমি লাগিয়ে দিই। চল তোমাদের একটু আমি নিচে পর্যন্ত নিয়ে যাচ্ছি, খুব অন্ধকার রাস্তা, ছোট্ট সিঁড়ি, খুব পুরোনো সিঁড়ি কিন্তু। কি করছিস রে? কি খেলছিস? আজ স্কুল যাস না? ও বাহ, কত সুন্দর মাছ পেয়ে গেছে। অনেক এই মনু বাই বাই। দাঁড়া, আস্তে আস্তে যাবি, হ্যাঁ পারবি? ছাড়, আমি আগে যাচ্ছি, আমার পেছনে যাবো। মাথায় দিস কেন? দেখ আমি কি ছাগলা খাইছে রে বান্দর গুলাতে। তো চলো বন্ধুরা, তোমাদের একটু আমি দেখিয়ে দিই আমার মিঠু সোনারা কি করছে। তো চলো, এই যে মিঠু সোনারা এখানে মটরশুঁটি খাচ্ছে, আর মটরশুঁটিও নয়, একটা তেঁতুল বীজ নিয়ে ওরা কাড়াকাড়ি করছে। আর ওখান থেকে কিন্তু তেঁতুল বীজ নিয়ে, ও টেবিলের মধ্যে যে তেঁতুল বীজ ছিল সেখান থেকে মিঠু সোনা তেঁতুল বীজ মুখে করে নিয়ে আর এখানে এসে তেঁতুল বীজ খাচ্ছে।
আর এই দেখো মিঠুর কাছ থেকে কিন্তু ও জোর করে নিয়ে নিয়েছে বিট্টু, আর বিট্টু তেঁতুল বীজটি খাচ্ছে। তো চলো তোমাদের দেখাবো। তো এই দেখো এখানে আমার মিঠু সোনা কি করছে, মিঠু সোনা মটরশুঁটি খাচ্ছে। আর এই দেখো বীজ, তেঁতুল বীজ কই রে, তেঁতুল বীজ তো কই। তো এই দেখো তেঁতুল বীজকে নিয়ে এখানে ফেলে দিয়েছে। এই দেখো এটা মিঠু সোনা কিন্তু নিয়ে এসছে। মিঠু যা খাবে খেতে বেশি পছন্দ করে। দেখো দেখো ফ্রিজের যে কভার সব কেটে কেটে নষ্ট করে দিয়েছে। দেখো এত সুন্দর কভার আমার নষ্ট করে দিচ্ছে এরা। এই দেখো আর সব জিনিসগুলো বের করে কালকে এটা করেছিল, কালকে বাইরে সব বের করে দিয়েছে, আর আজকে এগুলো সব কেটেছে। মিঠুরা কিন্তু খুব বড্ড একটা দুষ্টু হয়ে যাচ্ছে, সব জিনিস ভালো ভালো জিনিসগুলো আমার কেটে দিচ্ছে। এ মিঠু আর বিট্টু কে কাটিছিস রে? কাণ্ড দেখো, কোন সময় বাইরে বের হয়ে গেছে। মিঠু কি করিস না, হ্যাঁ পালাইস না। ও মা খুলে দেবো। দেখো বাইরে বের হয়ে গেছে। চলো অনেক দিন পর মিঠু সোনা আমার এখানে বসলো। হ্যাঁ থাকো এখানে। সোনা রে এই মিঠু আর বিট্টু, এই যে বিট্টু এখানে। দেখো এবারে বিট্টু উপরে উঠে চলেছে। বিট্টু এখানে থাকবি, হ্যাঁ উড়িস না বাবু। এই যে বাইরে পুরো খোলা জায়গা। দেখো আরো একজন। মিঠু পালাস না, হ্যাঁ হ্যাঁ উড়িস না, উড়িস না বাবু। হ্যাঁ থাক থাক। তো বন্ধুরা ওদের আজকে এখানে থাকতে ইচ্ছে করছে, তোরা একটু থাক। এই যে আজ খোলা অবস্থায় একটু রাখি, দেখি কি করে। একটু উড়িস না, হ্যাঁ এই দেখো। হ্যাঁ ওখানে বসে থাকো, হ্যাঁ বসে থাকো এখানে। হ্যাঁ সোনা রে আমার, সোনা রে আমার, সোনা রে। দেখো দেখো কীর্তি, উড়ে পালায়ও না, কীর্তি করেও না। হ্যাঁ ও মা আমার সোনা। চলো অসুবিধা হচ্ছে তো চলে আস। দেখো এই দেখো, যাও চলো বিট্টু চলো। এই দেখো চলো। এ আসতে চায় না, দেখবে এই দেখো। মিঠু এই মিঠু, মিঠুলে মিঠুলে মিঠুলে, মিঠু খুব আনন্দ। হ্যাঁ মিঠু, মিঠুলে আমার সোনা মিঠু। তেঁতুল খাবে, তেঁতুল খাবে। আর তেঁতুল পেয়ে গেছে, আর যা
আর আমার কাছে আসবে না। তেঁতুল মিঠুর খুব পছন্দ, মিঠুর আমার তেঁতুল খুব পছন্দ। দেখো মিঠু এবার তেঁতুল বীজ পেয়ে গেছে, আর আসবে না। আর দেখো তেঁতুলগুলো সব শেষ করেছি খেয়ে। খাও। কিরে বিট্টু, কিছু বলবি? বিট্টু সবসময় রেগে রেগে থাকে। দেখো বিট্টুর চোখগুলো দেখো, আর মুখটা দেখো, সব সময় মিট্টু এরকমই থাকে। হ্যাঁ, তো অনেকে আমাকে জিজ্ঞেস করছিলে তোমরা যে বিট্টুকে আমি কোথায় পেয়েছি, কিভাবে পেয়েছি। তো তোমাদের একটুখানি আমি বলে দিচ্ছি। তো তোমাদের আমি বলে দিচ্ছি। তো বিট্টুকে আমরা পেয়েছি একটু বড় অবস্থাতেই, মিঠুর চাইতে 2-3 মাস পরে পেয়েছি বিট্টুকে। তো বিট্টুর সেই সময় কিন্তু পাখাগুলো একেবারে, তার যে ডানার যে পাখাগুলো না, সব পাখাগুলো কেটে দেওয়া হয়েছিল। যেখান থেকে আমরা পেয়েছিলাম সেখানে কিন্তু কেটে দিয়েছিল সেখান থেকে। তো সেখান থেকে পালিয়ে গিয়েছিল, তাকে একজন ধরে ফেলেছিল। তো তারা কিগুলো রাখতে না পেরে আমাকে দিয়ে দিয়েছে। তো বিট্টু যে পালিয়ে গিয়েছিল, কিন্তু ওরা ওদেরকে দেওয়ার চেষ্টা করেছিল। তো ওরা বললো আমরা আর নেবো না, তোমরা নিয়ে নাও করে। তো ওরাও রাখতে পারলো না, কিছুদিন রেখেছিল ওরা। আর তারপর বললো আমরা রাখতে পারবো না, তো অন্য কাউকে দিয়ে দেবো। তো এই জন্যই তখন আমরা নিয়ে নিয়েছিলাম। তো তখন কিন্তু বিট্টু এখানে ছিল না, উপরে থাকতো না, ও থাকতো একেবারে নিচে। তখন কিন্তু মিঠু বিট্টুকে যদি দেখতো না, তো মানে বিট্টুকে দেখলে রেগে যেত আর খুব চিৎকার করতো। আর বিট্টুকে খুব মারামারি করতো। তো এই জন্য কিন্তু ওকে আমরা নিচে রেখে দিতাম, নিচে থাকতো, খাওয়া দাওয়া নিচে নিচে যে আমাদের দোকান আছে সেই দোকানের মধ্যে কিন্তু মিঠু সোনা আমাদের থাকতো, এই বিট্টু। তো এই জন্যই কিন্তু বিট্টুর ডানাগুলো এত, ও বাবা, আর ও এতটা কিন্তু রাগারাগি হয়ে থাকে। এখনও ও আমাদের মনের মতো হয়ে হতে পারেনি। দেখো আঙুল কাটার চেষ্টা করছিল খুব জোরে দিয়ে, খুব রাগারাগি করে থাকে। আর বেশি ভালোবাসা কিন্তু মিঠুই পেয়েছে। ও তো তখন নিচে থাকতো, নিচে দোকানে সবাই তাকে ভালোবাসতো, মানুষের সামনেই থাকতো। কিন্তু এই দেখো বিট্টুর কাণ্ড দেখো, দেখো মিঠু কি করছে, দেখো দেখছে। এই মিঠু কি করছিস? মিঠু মিঠু বদমাশি করে না রে বাবু। আরে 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 কি করছিস রে? হ্যাঁ কি করছিস মিঠু? কি করছিস মিঠু? বাবা মিঠু কি করে, মিঠু কি করে? হ্যাঁ দেখো দেখো মিঠুর কীর্তি দেখো। এত জিনিস ছিল আমার ফ্রিজের উপরে, সব জিনিসগুলো একটা একটা করে বের করে আর দেখো প্রত্যেকটা জিনিস মিঠু এইভাবে কিভাবে বের করে দেখো। দেখো এই এই ও কি রে, বদমাইশি কেন করিস রে? চলো ওই টেবিলে, চলো ওই টেবিলে থাকো, চলো চলো ওই টেবিল। ও বিট্টু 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 বিট্টুকে ভালোবেসে গেছে, কিন্তু বিট্টুকে আমাকে হাতে নিতে হয়। বিট্টু সোনা বিট্টু সোনা বিট্টু সোনা বিট্টু সোনা, ভাবতে আজ রেগে আছে, খুব জোর রেগে আছে। চলো মিট্টু, আমি এখানে বন্ধ করছি তো, ওই জন্য মিট্টু রেগে গেছে। দেখো দেখো কীর্তি দেখো, দেখো। আর এটাকে দেখো, এটাকেও কেটে কেটে কি করে দিয়েছে দেখো। এগুলোকেও কেটে দিয়েছে, এগুলোকেও কেটে দিয়েছে দেখো। খুব রেগে আছে। এই মিঠু চল, ওরা যেটা বদমাইশি করবে সেটা যদি আমি করতে দিই তাহলে কিন্তু ভালো, নইলে মিঠুও বদমাইশি হয়ে গেছে। ওর সঙ্গে থেকে থেকে মিঠু বদমাইশি করছে। চলো মিঠু, চলো সোনা। মিঠু কিন্তু কোনোদিন জোরে কামড়ায় না। চলো এখানে থাকো। হ্যাঁ তেঁতুল খাও, তেঁতুল
চল তেঁতুল খা। হ্যাঁ মিঠু আমার খুব ভালো, মিঠু সোনা খুব ভালো, মিঠু আমার খুব ভালো নাকি মিঠু? তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো, আর আমার মিঠু যাতে ভালো থাকে এটা সবাই বলবে।